আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি বাংলা মার্কের প্রতিনিধি হিসেবে, বাংলা মার্ক অ্যাগ্রো লিমিটেডের মার্কেটিং অফিসার হিসেবে আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি তো রাশেদুজ্জামান রনি, গাড়িটা তো আপনার। আসলে যাই হোক, এটা বাংলা মার্কের 1200 মডেলের গাড়ি। এটাই প্রথম যে আপনি গাড়িটা দিয়া গম কাটতেছেন, গমের ডেমো করতেছেন। আসলে তাতে কেমন লাগতেছে? কত সময়ের ভিতরে আপনি গম কাটতে পারতেছেন? খুবই ভালো লাগছে। ভালো। এই পর্যায়ে আপনি সন্তুষ্ট, যে খুশি, যে গাড়িটা নিয়ে আপনি হ্যাপি? ওকে, ধন্যবাদ আপনাকে। আপনি আর পরবর্তীতে যদি কেউ গাড়ি নিতে চায় তাহলে তো অবশ্যই আপনি বাংলা মার্কের গাড়ি সম্পর্কে অবশ্যই বলবেন। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।